বনে সাপরির পেহারি লয়ে দেশ বিদেশে ওই সাপরি আর ছেলে আমি জানে বীরভূমনে সাপরির পেহারি লয়ে দেশ বিদেশে সাপরি আর ছেলে আমি জানে বীরভূমনে সাপরির পেহারি লয়ে দেশ আমার নাম সাবরিয়া আমি এই বন জঙ্গলে সাপ ধরি এই পাড়ায় পাড়ায় সাপ খেলা দেখাই তবে এখানে বেশি বিলম্ব করব না ওই জঙ্গলে যাব জঙ্গলে গিয়ে সাপ ধরে ওই বস্তি গিয়ে আবার সাপ খেলা দেখাবো আমাকে ধরন্তরি ধন্ত্রবে কে ডাকছে আমাকে কেন ডাকছো ভাই ও ধরন্তরি তোমাকে আমি কেন ডেকেছি হ্যাঁ ওই চাম্পাগনের চার সদর তোমাকে ডেকে পাঠিয়েছে এবং কিসের জন্য ডেকে পাঠিয়েছে আমি তাই জানতে চাই তোমার সে বলতে পারবে না ধরন্তরি হয়তো তোমার সঙ্গে কোনো গোপনীয় আলাপ থাকতে পারে এবং কি গোপনীয় আলাপ আছে ভাই সে গেলেই বুঝতে পারবে সে ঠিকই বলেছো ভাই সে চম্পক লগের চার সদর সে আমার বাল্যকালের বন্ধু তবে এখানে বেশি বিলম্ব করব না অতি শীঘ্রই চলো ওই চম্পক লগরে ভাই বলে এসো ধরন্তরি আমার পিছনে পিছনে চাম্পাগনগরে ও বাবা লক্ষ্মীন্দর কাকমণি দেখেছে তোমার পিতা তোমার জন্য কত সুন্দর সাঁওতাল করে লোহার বাসরে ঘর তৈরি করেছে তুমি বৌমাকে নিয়ে আর তুমি শিব ঠাকুরকে স্মরণ করে তুমি বাসর ঘরে প্রবেশ করো বাবা লক্ষ্মীন্দর বেশ কাকমণি ততক্ষণ আমি রক্ষা করবো বাবা লক্ষ্মীন্দর আগো কাকমণি তুমি তো সবাই জানো কাকমণি ঠিকই বলছে বাবা আজ আমার শুভ দিনে শুভ রাত আজ আমাদের অতি ভয়ঙ্কর কাল রাত তাই তো কাকমণি শুধু এক রাতের জন্য আমার বাবা এই দুটি জীবন তোমার হাতে করেছি সমাপন ঠিকই বলেছে বাবা তাই তো কাকমণি তুমি শুধু আজকে রাতটা আমার সেই যে মনে মনে তুমি প্রাণ মনে একবার রক্ষা করো ঠিক আছে বাবা লক্ষ্মীন্দর আমাদের কোনো অসুবিধা হয় আমি যদি আমার বেবুলাকে নিয়ে হাসতে হাসতেই সারা রাত আমি কাটে যেতে পারি তুমি একবার আজ আমাকে প্রাণ ভরে আশীর্বাদ তথাস্তু বাবা লক্ষ্মীন্দর মা বিপুলা শোনো বাবা লক্ষ্মীন্দর চতুর্দিক থাকবে শত শত প্রহরী সিরাজের গায়ে থাকবো আমি নিজেই রাজা ধরন্তরি এক রাত্রির জন্য কি করতে পারে এই দুষ্ট কাল লাগে বাবা লক্ষ্মীন্দর বেশ কাকুমণি তবে তাই যেন হয় কাকুমণি যাও কাকুমণি যাও তুমি আমার দরজা পাহারা দাও ঠিক আছে বাবা লক্ষ্মীন্দর প্রবেশ করবো বাসে ঘরে বেফুলা বলো প্রভু দেখেছো বেফুলা আজ বাসে ঘরে প্রবেশ করার আগেই দেখতে পাচ্ছ আমার বাবার পরম গুরু ভোলা মহেশ্বর তারপরে প্রভাব দিয়ে তবে যে প্রবেশ করবো আবার এই সাঁওতালি ভবতী তাই হয়। বাসের ঘরে বেফুলা বেশ। এসো বেফুলা শিব ঠাকুর দোহালে করে তোমার নামটি স্মরণ করে আমরা প্রবেশ করলাম
চলো চলো প্রভু। বলো প্রভু। দেখো বেহুলা, আজ আমার জন্য আমার বাবা এই সারাদিনের বাবাতে কি সুন্দর করে বস্ত্র তৈরি করেছি। তুমি এই বস্ত্রগুলো আজ তোমার মনে পছন্দ হয়েছে না বেহুলা? হ্যাঁ প্রভু, আমার শ্বশুর পিতা লক্ষ লক্ষ টাকা খরচ করে এই মেন্ঢকড়ি তৈরি করেছি। আর তোমার ছয় ছোটবতী চতুর্দিকে রং বেরঙের চিত্র অঙ্কন করেছে, তাই তো আমার বড্ড ভালো লেগেছে প্রভু। সত্যি বলছো বেহুলা? হ্যাঁ প্রভু। ওরে বেহুলা, তুমি তো জানো বেহুলা যে আজ আমার সমুদ্রের শুভরাত, আর আজই আমাদের অতি ভয়ঙ্কর কাল রাত। আজকে রাতটা আমাকে সারা রাত জেগে থাকতে হবে। তাই কি করে জেগে থাকি বেহুলা? তো জেগে থাকার জন্য আজ আমি তোমাকে একটি কথা বলো প্রভু। চাইছি বেহুলা, তোমাকে বলছি বেহুলা, বাবা লক্ষিন্দর কাকুমণি জেগে আছো বাবা? হ্যাঁ কাকুমণি, আমি জেগে রয়েছি। ঠিক আছে বাবা, তুমি বৌমার সঙ্গে দুটো কথা বলো, আমি দ্বার রক্ষা করছি বাবা লক্ষিন্দর। আজি খেলো রে খেলো রে পসর মারুয়াইব শিয়ে পসর খেলো। তুমি আমি দুজনে খেলিব পসর। আমি বলি ওরে বেহুলা কি বলিব, তুমি আমি দুজনে খেলিব পসরে। বেহুলা, ওরে আমি বলি ওরে বেহুলা কি বলবো, আর তুমি আমি দুজনে আজকে যেন মনে আনন্দে খেলিব পসরে বেহুলা। হ্যাঁ কি বলছো প্রভু? কেন বেহুলা? ওই আমি বলি ওরে প্রভু কি বলি বেহুলা, এমন কি বলতে চাইছো বেহুলা? ওই আমি বলি ওরে প্রভু কি বলি স্ত্রী আর পুরুষে বলো এখানে ভাষা। বেহুলা, তুমি কি বলছো বেহুলা? আমি বলি ওই প্রভু কি বলি বয়া, স্ত্রী আর পুরুষে বলো বেহুলা, আমি বলি ওই প্রভু কি বলিব, স্ত্রী আর পুরুষে বলে না কে খেলি পাশা। বেহুলা, হ্যাঁ প্রভু। তাহলে তুমি বলতে চাইছো যে সমুদ্রে কোনো স্বামী স্ত্রীকে পাশার খেলেনি, তাই না বেহুলা? হ্যাঁ প্রভু। তবে কেন বেহুলা? ওই আমি বলি ওরে বেহুলা সত্য কথা বল। আমি বলি ওরে বেহুলা সত্য কথা বল। এই সর্বজনে
বলি ওরে বেহুলা সত্য কথা বল, এই সর্বজনে খেলে পাশার বিভার মারু আর তল বেহুলা? কি বলছো হ্যাঁ বেহুলা, সত্যি পাশা খেলে? বেহুলা হ্যাঁ প্রভু, তাহলে তুমি আমার একটি কথা শোনো। এমন কি বলতে চাইছো বেহুলা? ওই খেলিব খেলিব প্রভু পাশারে খেলা। বেশি বেহুলা ওই খেলিব খেলিব প্রভু পাশারে খেলা। আরে পাশা খেলাই হেরে গেলে কি দিবে বলো না। বেহুলা ওই খেলিব প্রভু পাশারে খেলা। আরে পাশা খেলাই হেরে গেলে কি দিবে বলো না। খেলিব প্রভু ওই পাশারেরও খেলা। আরে পাশা খেলে হেরে গেলে কি দিবে বলে না প্রভু। বুঝেছি বেহুলা, হ্যাঁ প্রভু। তবে আজ মনে করেছো যে আমি যদি হেরে যাই আমি তোমাকে দিব, আর তুমি হেরে গেলে তুমি আমাকে দিবে, তাই না বেহুলা? হ্যাঁ প্রভু। তবে তাই বলছি বেহুলা, ওই আমি হারিলে দিব বেহুলা অষ্ট লঙ্কার। ওরে আমি হারিলে দিব বেহুলা অষ্ট লঙ্কার। আর তুমি হারিলে দিবে আমায় শুরু দোষী। আমি হারিলে দিব বেহুলা অষ্টলঙ্কার। তুমি হারিলে দিবে আমায় শুরু দোষী। বেহুলা আরে আমি হেরে দেবো তোমায় অষ্টয় অলঙ্কার, আর তুমি হেরে গেলে দেবে আমাকে ওই যে শুরু তো সিংহের। বেহুলা তাই প্রভু, চলো তাহলে পাশা খেলাই বলি। বেশ বেহুলা, এসো দুজনে মিলে আমরা আজ মনে আনন্দে পাশার খেলবো বেহুলা, এসো। আরে ওই না ওই কাদামি চলে এবার বসিলেন ওরা। আরে পাশা খেলিতে বসাই শ্রীনন্দের কানাই ইয়ার হায়। আরে পাশের খেলাইয়া বলা ওই বেহুলা সুন্দরী।
বেহুলা বলো প্রভু। আজ বাসার খেলায় আমরা কে হেরেছি এবং কে বা জিতেছি তুই বুঝতে পেরেছি বেহুলা? হ্যাঁ প্রভু, আমি হেরে গেছি আর সত্যি তুমি বলছো? জিতে গেছো প্রভু। সত্যি বলছি বেহুলা? ওরে বেহুলা, আমি তো আগে বলেছিলাম যে আমি হালে দেবো তোমার অষ্ট অলঙ্কার আর তুমি হালে দেবে আমাকে সুরত সিংহার। তাহলে এসে বেহুলা, আজ তুমি একবার আমাকে ওই হাসি মুখে তুমি সুরত সিংহার আমায় হ্যাঁ, কি বলছো দাও প্রভু? বেহুলা। প্রেম জানে না যে জো, আমায় কেন দিলে ও সবাই প্রেম করিলে হইবে জ্বালাতন, আমায় কেন দিলে জানে প্রভু, আসামাকে প্রেম করলে জ্বালাতন হয় প্রভু। বেহুলা, হ্যাঁ প্রভু। তুমি এসব কি বলছো বেহুলা? ওগো প্রভু, ওই ছোট দেহেরা প্রেমের বৃক্ষ করে যত্ন করে ছোট দেহেরা প্রেমের বৃক্ষ করে যত্ন করে আরে যত্নতে অযত্ন হলে চলে ফুলে মরে। বেহুলা, ওই ছোট দেহের প্রেমের বৃক্ষ করে যত্ন করে, আর যত্নতে অযত্ন হলে চলে ফুলে মরে। বেহুলা, ছোটদের আপেলে বৃক্ষ বড়ই যত্ন করে, আর যত্নতে অযত্ন হলে সে যে ডালে ফেলে মরে প্রভু। আমি কিছু বুঝতে পারছি না বেহুলা। আজ তুমি ফসল হেরে গিয়ে তুমি আমি শুরু তো শিখে না দিয়ে তুমি সাহায্য আমাকে ওই বীরকে তোড় দিচ্ছ। হ্যাঁ তবে প্রভু। কেন বেহুলা? ওই বীরখেরি তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ? বীরখেরি তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ? আজ পশরে হারিয়ে গেছো বই দেহরা নিঙ্গল। বীরখেরি তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ? হাসি মুখে দাও তুমি প্রেমের বেহুলা। ওরে বীরকে তুলে বলে দিচ্ছ কি কারণ? আজ হাসি মুখে দাও তুমি আমি প্রেম আলিঙ্গনে বেহুলা। হ্যাঁ, কি বলছো প্রভু? কেন বেহুলা? তবে কি তারা বুঝতে পারছো না? বেহুলা। ওই কাঁচা কাঁচা ডালিম খেলে মুখে লাগে কষা হাড়ি। ওই কাঁচা কাঁচা ডালিম খেলে মুখে লাগে কষা হাড়ি। আরে পাকায়ও না ডালিম খেলে মুখে লাগে মিঠা হাড়ি। সত্যি বেহুলা। ওই কাঁচা কাঁচা ডালিম খেলে মুখে লাগে কষা, আরে পাকায়ও না ডালিম খেলে মুখে লাগে মিঠা। কাঁচা কাঁচা ডালিম খেলে মুখে লাগে কষা, আর পাকায় না
ডালে খেলে প্রভু ওই মুখে লাগে মিঠা। বেহুলা হ্যাঁ প্রভু। আবার শুধু আমাকে কিসে ডালি তুলে দিচ্ছ? ওই ডালি মেরে তুলো না বেহুলা, দিচ্ছ কি ডালি মেরে তুলো না বেহুলা, দিচ্ছ কি কারণ? আজ পৌষে হারি গেছো বলে লিঙ্গ ডালি মেরে তুলো না বেহুলা, দিচ্ছ কি কারণ? পৌষে হারিয়ে গেছো বলে দেহালি। বেহুলা ওই ডালে মেরে তুলে দিচ্ছ কি কারণ? আজ পাশা রেখে গেছো মরি, তুমি পরে আমাকে দেহ আলি না বেহুলা? হ্যাঁ কি বলছো প্রভু? কেন বেহুলা? তুমি একের পর এক প্রশ্ন করে যাচ্ছ, আমি উত্তর দিয়ে যাচ্ছি। তুমি কি বলতে চাইছো বেহুলা? তুমি উত্তর দিয়েছো, এভাবে তো হয় না প্রভু। বেহুলা। তুমি কেন বুঝতে চাইছো না? জানো প্রভু ওই গরম গরম তোকে জিপাই যাই মোহছাই। বেহুলা ওই গরম গরম তোকে জিপাই যাই মোহছাই। আরে জুড়ায় না দুটো খেলে লোকে বলবে ভাই। গরম গরম খেলে ভাই যাইব আরে জুড়ায় না দুটো খেলে লোকে বলবে ভাই। বেহুলা গরম গরম দুধ খেলে জিবাই যাইব ছাল, আরে জোড়ায় না দুধ খেলে প্রভু ওই লোকে বলবে ভাই। বেহুলা হ্যাঁ প্রভু। আমি কিছু বুঝতে পারছি না বেহুলা।